আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার রিপন, হেড অফ অডিওলজি, মার্স হিয়ারিং এন্ড হেলথ থেকে। আজকে একটা খুব সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলবো। আমি মার্স হিয়ারিং এন্ড হেলথে কাজ করি এবং সবসময় বাচ্চাদের নিয়ে কাজ করে থাকি। আমি যেটা ফিল করি যে একটা বাচ্চার জন্মগ্রহণের পরে আহ, অবশ্যই হিয়ারিং টেস্ট করানো প্রয়োজন। খুব ইজি একটা টেস্ট আছে যেটা বলে অটো অ্যাকোস্টিক এমিশন। খুব কানে দিলে 5 সেকেন্ডের মধ্যে একটা রেজাল্ট চলে আসে এবং আমরা বুঝতে পারি বাচ্চা কানে কম শুনে কি শুনে না। বিষয়টা হলো কেন কেন বলতেছি, এটা একটা কারণ আছে। কারণ হচ্ছে কি, আমাদের কাছে যখন একটা বাচ্চা হিয়ারিং এইডের জন্য আসে তখন খুব দেখে খারাপ লাগে। কারণ একটা সময় পার হয়ে আসলে যেটা হয় কি, যে ডেভেলপমেন্টের টাইমটা ওভার হয়ে যায়। আর এই ডেভেলপমেন্টের টাইমটা যখন ওভার হয়ে যায়, আমাদের ব্রেইনের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে দখল করে ফেলে। তার সেক্ষেত্রে কি হয় যে আমাদের স্পিচ ডেভেলপমেন্টটা দ্রুত হয় না, বাচ্চার আই কন্ট্যাক্টটা ঠিক মতন আসে না। এবং পরবর্তীতে যদি আমরা ককলিয়ার ইমপ্ল্যান্ট বা হিয়ারিং এর খুব দামি দামি হিয়ারিং এর দিলেও আমরা সেটাকে ভালোভাবে রেসপন্স করাতে পারি না। হয়তো একটা লেভেল পর্যন্ত ডেভেলপ হয়, বাট ওই যে একটা গ্যাপ হয়ে গেল, সেই গ্যাপটা কখনো ফিল আপ হয় না। সারা বিশ্বে যতগুলোই বাচ্চা জন্মগ্রহণ করুন না কেন, বিভিন্ন হসপিটাল গুলোতে অবশ্যই হিয়ারিং স্ক্রিনিং করে তারপর ডিসচার্জ করে, যেটা বাংলাদেশে প্রতিনিয়ত হয় না। তো আমি একটু বলবো যে অবশ্যই যেন বাচ্চাদের হিয়ারিং স্ক্রিনিং করা হয়, যে বাচ্চা কোনো ব্যথা পাবে না, খুব ইজিলি টেস্টটা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমার বাচ্চাটার স্পিচ ডেভেলপমেন্টের ক্ষেত্রে এবং কগনিটিভ ডেভেলপমেন্টের ক্ষেত্রে অনেক হেল্প করে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এবং আমি আশা করব শুরুতেই যেন আমাদের সকল বাচ্চাদের হিয়ারিং স্ক্রিনিংটা হয়। আসসালামু আলাইকুম।